Hello, my dear students. I'm your teacher Nazim. We are in front of you. You know the time we are passing now? It's a very tough time. Our schools, colleges, universities are closed. Not only our country, all over the world, all the colleges, schools are closed, and the teachers and the students are passing a time which is very tentative and full of anxiety. You are anxious of your future, and we teachers are also anxious for your future. You cannot come to college to take part in classes. But this is a digital age. I can talk with you through internet, and you can get me in my classes in the internet. But there's a limitation also. In my classes, you know, you stood before me or you sit down before me, and I deliver the lecture. You could ask me questions. But today I will only speak. I do not see anybody of you. I do not know whether you are a first year student or a second year student. So I have to choose a topic of my class which will suit both a first year student and a second year student whose intermediate exam, I hope, I pray to Almighty, that will be taken in October or more than in November. So today in our class, we will discuss about preposition. You know, preposition is important both for the first year student and the second year student. Preposition is an integral part of the English learning. You know, it's a part of speech. It's clear to you that it's a part of speech. But the use of the part of speech in the sentence is very crucial. I'm going to tell you about how you will use the preposition to make your syntaxes clear and correct and understandable to your writer or author. So, at first, we see that we have a sentence written down here. You should abide by the rules of college. Here, you can easily pick which is the preposition. By is the preposition and of is the preposition. So, what is the function of by and of in this sentence? Abide by. Abide by is a phrase which means mene chola. Tahole shudhu amra abide bollei bakkotar ortho clear hoy na. Tumi jokhon kono kichu mene chola bujhate chaibe, তখন তোমাকে অ্যাবাইড এর সাথে বাই ব্যবহার করতে হবে. দ্যাটস আ ডিসাইডেড থিং দ্যাট অ্যাবাইড শুড বি আর আ প্রিপোজিশন হুইচ ইজ বাই এন্ড অফ. তুমি নিয়ম মেনে চলবে. কোন কলেজের নিয়ম মেনে চলবে? কিসের নিয়ম মেনে চলবে? অফ কলেজ, কলেজের নিয়ম. So you can understand the function of the preposition in the sentence, and in time we will practice more other sentences for you that will help you to understand preposition and thereby be benefited. You see, here is a sentence, and you see, here is a gap. You have to fulfill the gap. Now guess, what preposition is suitable in that place? I give you 5 seconds.
Try to guess. Paradise lie dash the foot of mother. Now I want to say that when you go to answer a sentence of preposition, first of all, you have to guess the meaning of the sentence from the given clues. You should have been given clues. The paradise lie is a clue. The foot of mother is a clue. And from that clues, you have to anticipate. You have to guess. You have to think. You have to find out the meaning of the total sentence and put the correct preposition in the gap and thereby complete the full sentence. So, I give you 5 seconds and all of you, I hope, can understand that this sentence means Maer Podotole Shantaner Behes. So, Podotole, ei shobdota tumra pele. Tahole kibhabe tumra etake English e transfer korbe. Tumra ki under shobdota byabohar korbe. Under mane to niche. কিন্তু এখানে আন্ডার আমরা ব্যবহার করতে পারবো না আন্ডারের সাথে যে কথাটা যুক্ত আছে কোনো কিছুর নিচে যদি কোনো কিছু যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা আন্ডার বলতে পারি কিন্তু অ্যাবস্ট্রাক্ট থিংকিং এর ক্ষেত্রে আমরা আন্ডার ব্যবহার করতে পারি না জান্নাত কোথায় আমরা জানি না মায়ের পাটা কোথায় আমরা জানি না আমরা শুধু জানি কোথাও সেই পদ আছে তার তলে আবার জান্নাত আছে এই সেন্স থেকে আমরা যে প্রিপজিশনটা এখানে ব্যবহার করব সেটা হলো বিনিথ বিনিথ নট আন্ডার তাহলে প্যারাডাইস লাই বিনিথ দ্য ফুট অফ মাদার উই হ্যাভ কমপ্লিটেড আওয়ার সেন্টেন্স দ্যাট ইজ মায়ের পদতলে সন্তানের বেহেস Now we go to another example. যখনই তোমাকে একটা এক্সাম্পল দেওয়া হলো তোমার প্রথম কর্তব্য হলো তোমাকে যে ক্লুগুলো দেওয়া হয়েছে সেখান থেকে মিনিংটাকে গেস করা মিনিংটাকে ফাইন্ড আউট করা মিনিংটাকে পিক আউট করা এখন আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে যে ক্লুগুলো দেওয়া হয়েছে একটা হলো দ্য রিভার ফ্লোস একটা হলো দ্য ব্রিজ তাহলে ব্রিজে ব্রিজের তল দিয়ে নদী বয়ে যায় এরকম একটা অর্থ যেটা প্রকাশ করতে চাচ্ছে এটা তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো তাই না কিন্তু আমরা কোন প্রিপজিশনের দ্বারা ব্যাপারটাকে প্রকাশ করব এটা তোমাদেরকে আমি 5 সেকেন্ড সময় দিলাম 5 সেকেন্ড তোমরা গেস করো কি হতে পারে তোমরা কি ভাবছো আন্ডার হবে যে আন্ডার মানে নিচে আমি বলি না এখানে আন্ডার হবে না এখানে হবে আন্ডারনিথ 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 কথাটার একটা অর্থ আছে যার মানে হলো তলদেশ আসলে রিভার ব্রিজের নিচে তো রিভার নাই ব্রিজের নিচে আছে বাতাস তার তলা দিয়ে নদী বয়ে যাচ্ছে তাহলে ব্যাপারটা তোমরা বুঝতে পারলা যে আন্ডারনিথের মাধ্যমে আমরা এই প্রিপজিশনের মাধ্যমে আমরা
এই সেন্টেন্সটাকে কমপ্লিট করতে পারি। আর আমি তোমাদেরকে বলেছিলাম বিনিত, বিনিত মানে পদতলে। আমরা আরেকটা এক্সাম্পল করি, তাহলেই ব্যাপারটা ক্লিয়ার হবে। Now the sentence is given to you, dash the trees, I move dash slowly. তোমাদেরকে একটা সেন্টেন্স আমি দিয়েছি, এই সেন্টেন্সটাতে ক্লু আছে, দ্য রিভার, দ্য ট্রিজ, আই মুভ স্লোলি। এখান থেকেই তোমাদেরকে এই গ্যাপের তিনটা প্রিপোজিশন বের করে নিতে হবে। কিভাবে সেটা সম্ভব বলে তোমরা মনে করো? এখন গাছের কথা ধরা যাক, নদীর মধ্যে তো আর গাছ থাকতে পারে না, নদীর মধ্যে আছে পানি, তাই আমি বলবো যে বিসাইড দ্য রিভার, নদীর পাশে। এখন ট্রিজ এর ভূমিকাটা কি? ট্রিজ এর ভূমিকাটা হলো আমি ঘুরেছিলাম, আমি ঘুরেছিলাম ধীরে ধীরে গাছের উপরে, এটা তো সম্ভব না, আমি গাছের তরদেশ দিয়ে ঘুরেছিলাম। অতএব বিনিথ দ্য ট্রিজ আই মুভ, চারিদিকে ঘুরে বেড়ানো। এটা তোমরা কিভাবে প্রকাশ করবে? কোন প্রিপোজিশনের সাহায্যে চারিদিকে ঘুরে বেড়ানোটা প্রকাশ করবে? এটা প্রকাশ করার উপায় হলো অ্যারাউন্ড। হ্যাঁ, এটা হলো তাহলে কমপ্লিট হলো আমাদের সেন্টেন্স, নদীর ধারে গাছের নিচে আমি ঘুরে বেরিয়েছিলাম ধীরে ধীরে। Now our sentence is complete. Can we go to another example, please? Who cares the poor? Cares. আসলে কেয়ার করা অর্থ কি? গ্রাহ্য করা বা গুরুত্ব দেয়া বা মনোযোগ দেয়া বা সাহায্য করা। তাহলে গরিবদেরকে কে কেয়ার করে, এরকম একটা অর্থ সেন্টেন্সটা প্রকাশ করছে। তাহলে কি বলা যায় এখানে? এটা ইজ রাদার ইজি আই থিঙ্ক, ওনলি উই নিড আ প্রিপোজিশন হুইচ ইজ ফর। গরিবের জন্য কে কেয়ার করে বা কে আছে। নাও আমরা আরেকটা সেন্টেন্স পেলাম যেখানে বলা হয়েছে
साइन इन द पेपर जस्ट डैश योर नेम তোমরা প্রত্যেকেই পরীক্ষায় অংশগ্রহণ করো আর পরীক্ষায় অংশগ্রহণ করার পর তোমাদেরকে একটা পেপার দেওয়া হয় যেখানে তোমরা তোমাদের নামটা স্বাক্ষর করো এবং তোমাদের নামটা স্বাক্ষর করতে হয় ঠিক সেই তালিকায় তোমার উঠানো নামের বিপরীতে কম্পিউটারের শীটে তোমার যেখানে নাম থাকে তার পাশে তোমাকে সিগনেচার করতে হবে সো বাক্যটার মেনে আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যদি প্রিপোজিশন করতে চাই ফার্স্ট অফ অল আমাদের গেজিং পাওয়ার আমাদের অ্যান্টিসিপেশন এটাকে মোর অ্যান্ড মোর অ্যান্ড মোর ডেভেলপ করতে হবে খুব স্বল্প ক্লু দেখে আমাদেরকে বুঝতে হবে যে কি প্রিপোজিশনটা আসলে আমাদের কাছ থেকে ডিমান্ড করা হয়েছে সাইনের সাথে সাধারণত ডাউন শব্দটা ব্যবহার করা হয় যখনই বলা হয় সাইন ডাউন তার মানে এখনই এখানে সিগনেচার করেন সাইন ডাউন ইন দ্য পেপার জাস্ট Just against your name. তোমার নামের উল্টো দিকে কোথায় beside your name, under your name, up your name, down your name, no, against your name. ঠিক তোমার নামের উল্টো দিকে তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কিভাবে প্রিপোজিশনের ভিতরের দিকে ঢোকার চেষ্টা করছি এবং আমরা এক্সাম্পল গুলো চেঞ্জ করে দিচ্ছি এবং এর মাধ্যমে আমরা আশা করি আমরা কিছু জ্ঞান অর্জন করতে পারবো এক্ষেত্রে আমি একটা নতুন এক্সাম্পল দিচ্ছি আমরা নতুন একটা এক্সাম্পল পেয়ে গিয়েছি আমাদের এক্সাম্পলটা হলো দ্য ফ্রগ জাম্প দ্য বোর্ড তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেই ব্যাংকটি এটি গর্তে লাফ দিয়েছে কিন্তু আমাদের একটা প্রিপোজিশন দরকার যার মাধ্যমে অর্থটাকে আমরা আরো তাৎপর্যপূর্ণভাবে প্রকাশ করতে পারবো আরো মিনিংফুলি প্রকাশ করতে পারবো আমাদের একটা প্রিপোজিশন দরকার আই উইল ফর 5 সেকেন্ডস গেস হোয়াট ইজ 6 ফর ইট আমি আশা করি তোমরা পারবা আমাদেরকে বলতে হবে ইনসাইড হয় গর্তের ভিতরে ঝাঁপ দিল অথবা আউটসাইড গর্তের বাইরে লাফ দিল গর্তের ভিতরে অথবা গর্তের বাইরে এর বাইরে তো অন্য কিছু হওয়ার কোনো স্কোপ নাই সো তোমরা যদি ইনসাইড দাও সেটাও রাইট যদি আউটসাইড দাও সেটাও রাইট Now we are given another new sentence and it says what's the problem dash you আমরা প্রত্যেকই দৈনন্দিন জীবনে এই সেন্টেন্সটা ব্যবহার করি আমরা চলতে ফিরতে বন্ধুকে বলি তোমার সমস্যাটা কোথায় আমরা বাড়িতেও ব্যবহার করি মাকে বলি মা তোমার সমস্যাটা কোথায় বা মা ছেলেকে বলে তোমার সমস্যাটা কোথায় তাহলে এটা কিভাবে প্রকাশ করবো আমরা আই গিভ ইউ 5 সেকেন্ডস গেস এটা কি অ্যাড হবে
আমার মনে হয় না ইন হবে। হোয়াট ইজ দ্য প্রবলেম ইন ইউ, তোমার মধ্যে সমস্যা কোথায়? এত প্রকাশ পেলো না, এখানে হবে উইথ। তোমার সমস্যাটা কোথায়? তোমার সমস্যাটা কোথায়? Now we are given one more sentence that we are the given clues are pray me your heart. I told you earlier that in case of answering a preposition rightly, you must guess or anticipate or find out the meaning of the sentence first. What does the sentence want to say? You should guess the meaning first. এখানে তাহলে তুমি বুঝতে পারছো যে আমার জন্য দোয়া করবেন আপনার হৃদয় থেকে, এরকম একটা কিন্তু কথা এই সেন্টেন্সটা বলতে চাচ্ছে আমি মনে করি। তাহলে তোমরা কি গেস করো? আমার জন্য তাহলে প্রে ফর মি, তোমার হৃদয় থেকে, ফ্রম ইউর হার্ট। ওয়েল স্টুডেন্টস, আই হোপ দ্যাট আই অ্যাম এবল টু টিচ ইউ সামথিং আ ভেরি লিটল অ্যাবাউট প্রিপোজিশন। দে আর ভাস্ট ওশন অফ লার্নিং, সো আই হোপ আই উইল বি এবল টু গেট ইউ ইন মাই নেক্সট ক্লাস। And I'm giving you to my phone number here. If you fall down in any problem, just knock. With you, we teachers are also anxious. Goodbye.